আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি স্যার, আপনার সমস্যাটা কি বলেন স্যার? আমি আসলে অ্যাকচুয়ালি প্রায় 1.5-2 বছর হয়ে গেল। 1.5-2 বছর হয়ে গেলে তখন আমার একটা রাতে ডিস্কে প্রবলেম ছিল, মাজার স্পাইনাল কর্ড এগুলো তো আমার পেইন ছিল, বহুদিন ধরে ভুগছিলাম। এই অবস্থাতে আপনার এখানে আসার পর থেকে আপনি একটা ট্রিটমেন্ট দিয়েছিলেন, সেই ট্রিটমেন্টে এখন অনেকটা আমি ভালো আর কি আমার কাছে ফিল করছি। বাট এই হঠাৎ করে 10-15 দিন হলো এর মধ্যে। এর আগে আপনার কোমর ব্যথা ছিল, কোমর ব্যথার ট্রিটমেন্ট আমাদের এখান থেকে নিয়েছিলাম আমি। হ্যাঁ, অনেকটা আলহামদুলিল্লাহ ভালো আছে এখন। তো যেমন হলো তো আমার বাম হাতের যে লেফট সাইডের যে শোল্ডার পেইন, হঠাৎ করে আমি এইভাবে একটা হাত তুলতে যেয়ে দেখছি যেখানে একটা মানে কেমন একটা পেন ফিল করলাম, সেটাকে এখন দেখছি যে আস্তে আস্তে তীব্র ফিল করছে আর কি। আজকে প্রায় 15-16 দিন হয়ে গেল। 15-16 দিন মানে এর মধ্যে আবার আমি ফিজিক্যাল মেডিসিনের কাছে গিয়েছিলাম, ওনাকে দেখাচ্ছি, উনি আমাকে মেডিসিন যেটা দিয়েছিল সেগুলো আমি 2-3 দিন খেয়েছি। আমি কেন ইন্ডোমেথাইসন গ্রুপটা আমি পছন্দ করি না আর কি, ওই গ্রুপটা দিতে খেতে হালকা পেইন কিলার দিয়েছিল হালকা। তো ওটা খেয়ে আমি কোনো মানে দেয়ার ইজ নো রেসপন্স। তারপর তখন আবার আমি চিন্তা করলাম যে আপনার শরণাপন্ন হয়ে আপনার কাছে আসলাম। তো কালকে রাত্রে এসেছিলাম, আপনি দেখলাম যে আপনি অসুস্থ, ওটা আমি এখন আসলাম আর কি। এখন সামান্য ব্যথা হলো, এর আগে যেহেতু কোমর ব্যথা ছিল, তো কোমর ব্যথার ট্রিটমেন্টটা নিয়ে যেহেতু ভালো হয়েছে, যাই হোক আপনি মনে করলেন যে এটা একদম ডাক্তার। জি হ্যাঁ, এটা আর কি ওটা। আচ্ছা, আমরা এখন এটা আপনার এটা ডায়াগনোসিস করি আসলে প্রবলেমটা কি আসলে শোল্ডার থেকে সমস্যা না ঘাড় থেকে সমস্যা। দেন আমরা আপনাকে কিছু অ্যাডজাস্টমেন্ট থেরাপি দেবো, জাস্ট এটাকে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট বলে। হ্যাঁ, আশা করি এতে আপনার প্রবলেম সলভ হবে। এর বেশি আর পারেন না, তাই তো? ওকে, খুব ব্যথা আপনার ব্যথাটা হচ্ছে ঠিক এই রিজনটা। আচ্ছা, যতটা ইজি থাকা যায়, হ্যাঁ একদম ইজি এবং কমফোর্টেবল থাকার চেষ্টা করুন। কোনো ব্যথা আছে দেখেন তো? না। নো পেন। এবার কোনো ব্যথা আছে? না। নো পেন। এই সাইডে? না। নো পেন। এবার হাত তোলেন দেখি। এটা ব্যথা আছে? এই যে এখন ব্যথা শুরু। এখন ব্যথা শুরু। তাহলে আপনার ডায়াবেটিস আছে, তাই তো? জি, ডায়াবেটিস আছে, এবং ডায়াবেটিসটা এখন বেশি একটু মানে পরিমাণটা বলতে পারবো না এই মুহূর্তে, তবে ডায়াবেটিস বেশি বুঝতে পারছে। 15-16 দিন হয়ে গেছে, যখন হলো সাথে সাথে আসতে হতো। হ্যাঁ, আসলে তাহলে আপনার আমাকে কিন্তু বাচ্চাটা আমার মিসেস বললো, আপনার কথাই বললো যে যেহেতু হয়ে গেছে যে মানে ইউজ হলো ওখানে যাও বা। আমি চিন্তা করছি যে দেখি এটা মানে হয়তো ঠিক হয়ে যেতে পারে আস্তে আস্তে। না, খুব কষ্টের কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টেড টুল, এই অ্যাডজাস্টমেন্ট টুল দিয়ে খুব সহজে পেনগুলো রিমুভ করা যায়। এক্সেলেন্ট একটা টুলস এটা। হ্যাঁ, পেনফুল ইজি। হ্যাঁ, এখানে একটা গালপিট আছে। ওকে, এবার হাত তোলেন তো, তোলেন। উঠছে না? উঠে গেছে। যার আর কিছুদিন গেলে ফ্রোজেন শোল্ডার ডেভেলপ করে যেত, অর্থাৎ এই হাতটা টোটালি স্টিফ হয়ে যেত, উনি কোনো মুভমেন্ট করতে পারতো না। তবে আমরা যেহেতু 15-16 দিনের মধ্যে আসছে, আশা করি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। এখানে একটু পেন আছে, একটু রিল্যাক্স। ওকে, একদম ইজি থাকবেন। ওকে, পাটার নামান, একদম ইজি। একটু বসেন, আমি দেখছি। বসেন, আমি দেখছি, এটা শেষ করি।
হাতটা দেন। তাহলে কলেজ ঠিক মতো করতেছেন নাকি? এখন ছুটি, এই রোজা করে ছুটি করছে মাস্টারদের এটাই সুবিধা। হ্যাঁ, ছুটি আর ছুটি। আমাদের পরীক্ষা সেন্টার আছে তো এসএসসি তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদের তো আবার হবে এক মাস। একদম রিল্যাক্স। হ্যাঁ, যতটা রিল্যাক্স থাকবেন পেন কিন্তু ততটা সুন্দর কমবে। হ্যাঁ, হয়ে গেছে, রিল্যাক্স। ওকে, রিল্যাক্স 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 ম্যান। একদম ইজি রাখেন, নিঃশ্বাস নেন বড় করে, নাক দিয়ে মুখ দিয়ে ছাড়েন, ছাড়েন ছাড়েন। হ্যাঁ, ওকে ওকে। এই হাতটা রাখেন, এই হাতটা দেখি, একদম ইজি, ছাড়েন, রিল্যাক্স। ওকে, জোরে নিঃশ্বাস নেন, নাক দেন মুখ দিয়ে ছাড়েন বড় করে। ইয়াস, জোরে। হাতটা তুলান উপরে দিকে, হাতটা পিছন দিকে নেবেন। ওকে, ইজি। হ্যাঁ, নিঃশ্বাস জোরে জোরে, জোরে জোরে নিঃশ্বাস। হ্যাঁ, নাক দিয়ে নেন, মুখ দিয়ে ছাড়েন, নেন জোরে, আবার জোরে। ওকে, রিল্যাক্স ম্যান, রিল্যাক্স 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 রিল্যাক্স। ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়েন, নিঃশ্বাস ছাড়েন জোরে জোরে। ইয়াস, রিল্যাক্স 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 আর রিল্যাক্স রিল্যাক্স। নিঃশ্বাস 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 ছাড়েন, নিঃশ্বাস ছাড়েন, নিঃশ্বাস ছাড়েন, নিঃশ্বাস জোরে জোরে নিঃশ্বাস ছাড়েন। হ্যাঁ, ওকে, রিল্যাক্স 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 ম্যান, রিল্যাক্স। এখন রিল্যাক্স, নিঃশ্বাস ছাড়েন, জোরে জোরে নিঃশ্বাস ছাড়েন। দেখেন রেঞ্জটা বেড়ে গেছে। হ্যাঁ, রিল্যাক্স। নামান, লাগান, লাগছে কিন্তু আগের চেয়ে অনেকটা তুলতে পারছি না। অনেকটা তুলতে পারছেন। দেখেন হাতের মুভমেন্ট করেন, উঠে একদম। আর পিছিয়ে যান, পিছিয়ে হাঁটেন, পিছিয়ে যান। হ্যাঁ, এখন কতটা ইজি? এখানে পেনটা অনুভব করছি, বাট হাতটা ইজি লাগছে, অনেকটা ইজি। তুলেন, হাত উপরে দিক তুলেন, এই যে তুলতে পারছেন? হ্যাঁ, আমি এবার এই আপনি তুলতে পারছিলাম না। উঠে গেছে। তাহলে 15 দিন আগে আসলে কি হতো? তাহলে তো মানে একটু মিনিট এবার ঠিক হয়ে যেত। আপনার বাড়ি থেকে বারবার বলছিল যে যাও তাদের ওখানে, আমার লেট করে আমার ক্ষতি হয়ে গেল। তাহলে 15 দিন আগে আসলে কতদিন হতো বলেন? না, এখন আপনার থেরাপিটা আমার প্রায় অনেকটা ইজি। যত দেখলাম যে আমি এবার আবার তুলতে পারছিলাম, বাট এখন তো অনেকখানি উঠছে। পেনটা আছেই, এখানে পেনটা আছে। জি হ্যাঁ, যে এই জায়গাটাতে পেন ফিলটা করছে সাইডে এখন। জি জি জি, হ্যাঁ হ্যাঁ। বলবেন একবার পেনটা কোথায়? হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা আপনি যে আঙুলটা দিলেন, হ্যাঁ এই জায়গাটা, এই জায়গাটা। জি জি, হ্যাঁ এই জায়গাটা দেন দেন, এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা পিছ পিছিয়ে। এবার তুলে দেন। তুলতে পারছি অনেকের হাত। ওখানে তো দেখুন জ্যাম ধরা মতন পেন আছে একটা, অনেকটা ইজি। অনেকটা ইজি। হ্যাঁ,
লাগছে? আগের মতো পেনটা কম, আর আগের চেয়ে অনেকটা মুভ করতে পারছি এখন। রেঞ্জও বেড়ে গেছে, তাই তো? একদম ইজিভাবে এভাবে ধরেন, হ্যাঁ, রিল্যাক্স, একদম সুন্দর। হ্যাঁ, নিঃশ্বাস ছাড়বেন উপর দিকে তাকান, হ্যাঁ, ছেড়ে দেন নিঃশ্বাস, গুড, আবার ছাড়েন। ওকে, শক্ত করা যাবে না, হ্যাঁ, নো কন্ট্যাক্ট। এবার ধরেন, আবার রিল্যাক্স, ইজি, নিঃশ্বাস উপরের দিকে ছাড়েন, রিল্যাক্স, ধরেন, আবার ধরেন, হ্যাঁ, শক্ত না, ধরেন এভাবে, ইজি, হ্যাঁ, নিঃশ্বাস, ওকে, গুড, আবার, ওকে। এবার দেখেন, ইজি, অনেকটা ইজি, অনেকটা ইজি। অনেকটা ইজি। তাহলে আজ থেকে 15 দিন আগে আসলে এত ভালো হয়ে যেত, না? এত মনে হচ্ছে আসলে আমার বসে থাকা ঠিক হয়নি, আর আসলে পেন দিলে যে কোনো পেন আর সাথে সাথে যদি চলে আসে ইনশাআল্লাহ ভালো হবে। যখনই এটা হলো তার পরের দিনই আপনার ভিডিওটা আমার খেয়াল হচ্ছে যে শামীম ভাই তো এটা বলছিল, তাহলে ওখানে যাবো নাকি। তো সেদিন আমার বাসাতে একটা গেস্ট আসছিলো, আমরা ভাই বলছি যে যেহেতু তুমি শামীম ভাই ভালো হচ্ছে ওইটার জন্য তুমি ওখানে যাও। তো তখন আমাকে একজন বললো কি যে আগে ডাক্তারের একটা সমাপন হয়, দেখো কী বলে, তারপরে তুমি যাও ওখানে। তখন আমি ওই যে ফিজিক্যাল মেডিসিনের কাছে গেলাম, আমি ডক্টর আব্দুল সবুর কাছে। তো উনি যে ওষুধ দিলেন আমাকে 3 প্রকার 4 প্রকারের, কিন্তু ওষুধটা কন্টিনিউ 5 দিন খেয়েছি আমি। ইন্ডোমেথাচিন তো আমি আসলে মানে বডিতে দিই না, স্টোরিয়াম দেওয়া ঠিক না। তারপর ডায়াবেটিস রুগী ওনার কথা দিলাম, কিন্তু কোনো আমার পরিবর্তন নেই। হ্যাঁ, লাস্টে বলে আমি কালকে আমি তারাই পড়তে এসে আপনার সরাসরি আপনার কাছে চলে আসছে যে না শামীম ভাইকে যেতে হবে, উপায় না আমার কাছে। তো দেখেন অনেকটা ভালো লাগছে। এই যে দেখেন, এই যে ডান হাতের আর বাম হাতে একটু ডিফারেন্স আছে, এটা যে আছে। একটা সেশন আবার আরেকটা সেশন দেখলেন, ওকে? আচ্ছা, ঠিক আছে, ওকে, থ্যাংক ইউ। ওয়েলকাম।